হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো আমাদের পাখিগুলো আর এই যে কবুতরগুলো দেখাবো। তো ফার্স্টে দেখে আপনাদের পাখিগুলো, এই যে বাজিগার পাখি দেখছেন কত কিউট, কত সুন্দর করে ডাকতেছে। ওদের মানে কিচিমিচির শব্দগুলো অনেক ভাল লাগে। আপনি ওই যে দেখতেছেন যে ব্লু কালারের যে বাজিকা পাখিটিকে দেখতেছেন, ওটা ছেলে, ওর নাম রাই। আর যেটা দেখতেছেন এই যে সবুজ আর মানে হলুদ কালার, সেটা হচ্ছে গিয়ে মেয়ে, তো ওর নাম হচ্ছে রোজি। তো দেখছেন কত কিউট, কেমনে চুপচাপ বসে আছে আর ডাকতেছে, কিচিমিচি শব্দ করতেছে, দেখছেন তো। আর এখন আপনাদের দেখাবো সাদা কবুতর। কি অবস্থা আপনার? এই যে দেখেন কি অবস্থা আপনার, কেমনে তাকে আছে। গাইস, এটা হচ্ছে গিয়ে মেয়ে, এটা মেয়ে, এটা ছেলে, দেখছেন তো গাইস। ও চুপচাপ থাকে, মাঝে মাঝে ডাকে, আর অনেক রাগই বলতে পারেন, খালি ঠোকরও মারে, হাত দিলেই ঠোকর মারে। এখন চুপচাপ শান্তশিষ্ট হয়ে বসে আছে, দেখছেনই তো। এখন আপনাদের দেখাবো বাদামি রঙের মানে কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে কি ছেলে, আরেকটা মেয়ে ছিল, কিন্তু এটা মানে রমজান ঈদের সময় মারা গেছে, মানে রমজান ঈদের একদিন আগে কি মারা গেছে, দেখছেন তো। এখন ও একা হয়ে গেছে পুরা, দেখছি কি চুপচাপ মন খারাপ হয়ে আছে, একা হয়ে গেছে তো তাই। সো গাইস, এই পর্যন্তই। এই যে আমার সব পাখি কবুতরগুলো দেখালাম। সো বাই বাই।